হ্যালো ফ্রেন্ডস, আমি রাজু। আমি আজকে একটি জায়গায় ঘুরতে এসেছি এবং জায়গাটি আমার খুবই ভালো লেগেছে। তো আমি চাইছি যে আপনাদের এই জায়গাটি একবার দেখাবো। তো দেখুন কেমন লাগছে। দেখুন পুরোপুরি জায়গাটা নিস্তব্ধ জায়গা, খুবই ভয়ঙ্করও লাগছে, আবার ভালোও লাগছে। আমার চারিপাশটা আমি একবার দেখাচ্ছি আপনাদের। চলো একটু সামনের দিকে যাওয়া যাক। দেখুন এইখানে দুটো গরু দেখতে পাচ্ছেন, দুটো তিনটে গরু, অনেক গরুই আছে। আবার এখানে একটা জলাশয় আছে, বড় একটা আম গাছ, পিছন দিকে আর একটা পুকুর আছে। এখানে একটা বাড়ি আছে, বাড়িটাতে কেউই থাকে না, হয়তো কতদিন ধরে থাকে না সেটাও আমি জানি না। জাস্ট ভালো লাগছে তাই আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িটার পিছন দিকটা একটু দেখাতে চাইছি। এটা বিকাল 4টে বাজে, অনেকটাই আলো আছে, তাই জন্য হয়তো আসতে পেরেছি। বিকাল সন্ধ্যা হয়ে গেলে এখানে আর আসা সাহস হয়তো আমার থাকতো না, এতটাই ভয়ঙ্কর জায়গা।